जय श्री कृष्णा राधे राधे। नमस्कार बंधुरा, सत्यानुसरण चैनले आपनादेर सकल के जानाइ स्वागत। आमी आशा करी आपनारा सकले भगवान बा ईश्वरेर कृपाय भालो आछेन, सुस्थ आछेन। बंधुरा, आपनी जदि लाइफे किछु शिखते चान बा जानते चान, ताहले चैनलटी सबस्क्राइब अवश्यई करुन। सुप्रिय दर्शक बंधुरा, आज आमरा एकटी अत्यंत गुरुत्वपूर्ण एवं प्रासंगिक विषय निये आलोचना करब, आर ता होलो तुलसी गाचेर पाशे लागान एई एकटी गाच चुम्बकेर मतो टाका पैसा टेने आनबे आपनार गृहे। हाँ बंधुरा, आपनी एकेबारे ठीक शुनेछेन, कारण आमरा आपनारा प्रत्येकेई जानी जे आषाढ़ मास पवित्र एकटी मास, आर एई पवित्र रथजात्रा चलाकालीन समय मध्य गृहे कोनो गाच लागानो सेटा अत्यंतई शुभ। बंधुरा, आपनारा आमरा प्रत्येकेई जानी गाच होलो इतिबाचक शक्तिर आधार। सेहेतु आपनारा जदि एई पवित्रतम दिने आपनादेर बाड़ीर मध्ये गाच लागान, ताहले आपनादेर गृहे सदा सर्वदाई सुख शांति समृद्धि बिराज करबे। किन्तु बंधुरा, जदि सेटा लक्ष्मीवार अर्थात गुरुवार बा बृहस्पतिवारे आपनी जदि तुलसी गाछेर पाशे एई गाछटी लागाते पारें, ताहले तो आर कोनो कथाई नेई। एर फले आपनार गृहे सुख शांति थेके शुरू करे आपनार मान सम्मान एवं आर्थिक उन्नति होबे चोखे पड़ार मतो। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃহস্পতিবার হলো গুরুবার, অর্থাৎ এই বৃহস্পতি গ্রহের দিন। এই দিন যে সকল পুজো পাঠ করা হয় তা অত্যন্তই লাভদায়ক হয়ে থাকে, আর এই আষাঢ় মাসের শেষ বৃহস্পতিবার দিন অর্থাৎ আগামীকাল সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান বিষ্ণুর এবং মাতা লক্ষ্মীর পুজো আরাধনা করা উচিত। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে কলাগাছে বৃহস্পতি গ্রহ বাস করেন, এবং সেই সঙ্গে আমরা আপনারা প্রত্যেকেই জানি যে কলা গাছ হলো খুবই শুভ এবং সম্পূর্ণতার প্রতীক। হিন্দু শাস্ত্র অনুসারে এমনটাই মনে করা হয় যে এই কলা গাছেই স্বয়ং ভগবান বিষ্ণু বাস করেন। তাই জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়িতে যদি এই গাছ থেকে থাকে, তাহলে আপনার বাড়িতে পজিটিভ শক্তিতে ভরপুর হয়ে থাকে ধন বিদ্যা সন্তান সুখ বিবাহ সংক্রান্ত সমস্ত রকম সমস্যা দূর হয়ে যাবে। এই কলা গাছ বাড়িতে থাকলে আপনি আপনার বাড়ির পেছন দিকে লাগান এই গাছ, তাহলে আপনার জীবনে থাকা ধন সম্পর্কিত সকল প্রকার সমস্যা খুব দ্রুতই দূর হয়ে যাবে। যদি আপনার বাড়ির পেছন দিকে জায়গা নাও থেকে থাকে, তাহলে আপনি আপনার বাড়ির মুখ্য দরজার পাশে ডান দিকে লাগান এই কলা গাছ। এছাড়াও আপনি আপনার বাড়ির ব্যালকনিতেও এই কলা গাছ লাগাতে পারেন, তবে এই কলা গাছ ঈশান কোণে লাগানো সব থেকে ভালো। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসারে এমনটাই মনে করা হয়েছে এই কলা গাছের পাশে যদি একটি তুলসী গাছ লাগানো হয়, তাহলে তা দ্রুত ফল প্রদান করে থাকে, কারণ
शास्त्र मतानुसारे कला गाछे जेहेतु भगवान विष्णुदेवर वास आर तार पाशे तुलसी गाछ राखा माने भगवान विष्णुर अति प्रिय तुलसी ताई एई दुई गाछ आपनी जदि आपनार बाड़ीते एकसाथे बसिए राखते पारें ताहले आपनार बाड़ीर आय उन्नति केउ आटकाते पारबे ना। बंधुरा जदि आपनी आपनार बाड़ीर प्रवेशद्वारे डान दिके एई कला गाछ लागान ताहले तार पाशे अवश्यई राखुन एकटि छोट्ट तुलसी गाछ एवं सेई संगे प्रत्येक बृहस्पतिवार अर्थात लक्ष्मी बारे काचा दूध एवं ताते सामान्य परिमाणे हलुद मिसिए बृहस्पतिवार कला गाछेर गड़ाय ता अर्पण करुन ताते बृहस्पतिदेव खुबी खुशी हबेन एवं सेई संगे भगवान विष्णुर कृपा दृष्टि आपनार एवं आपनार परिवारेर ओपर पड़बे एर फले आपनार सकल दुख कष्ट आर्थिक समस्या तादेर आशीर्वादे खूब द्रुतई दूर हो जाबे। तबे बंधुरा एक्षेत्रे आपनादेर एकटी विषय माथाय राखते हबे जे आपनारा जे दूध ढालबे सेटी गरुर दूध होते हबे एवं काँचा दूध ढालते हबे। ताई सुप्रिय दर्शक बंधुरा आपनारा अति अवश्यई चेष्टा करुन आगामी काल आषाढ़ मासेर शेष बृहस्पतिवार दिन बाड़ीर मध्ये एकटी कला गाछ एवं सेई संगे एकटी तुलसी गाछ अति अवश्यई लागानोर। देखबेन मा लक्ष्मी एवं भगवान विष्णुर आशीर्वादे एवं बृहस्पति ग्रहेर आशीर्वादे चुम्बकের মতো টাকা পয়সা টেনে আনবে আপনার গৃহে সেই সঙ্গে জীবনে আসবে অপার সুখ শান্তি। চাইনিজ ব্যাম্বু যাকে আমরা অনেকেই লাকি ব্যাম্বু বলে চিনে থাকি এছাড়াও এই গাছটিকে অনেকেই বাঁশ গাছ বলে থাকে আর এই গাছটি কিন্তু বাস্তুর জন্য অত্যন্তই শুভ বলে শাস্ত্রে বিবেচিত করা হয়েছে। আর যদি আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চান এবং আপনারা যদি আর্থিক দিক থেকে সচ্ছলতা পেতে চান এবং সেই সঙ্গে আপনারা যদি সুখ শান্তি সমৃদ্ধিদায়ক পরিবার পেতে চান অতি অবশ্যই বাঁশ গাছ অর্থাৎ চাইনিজ ব্যাম্বুটি বা লাকি ব্যাম্বু অর্থাৎ এটি হলো ইনডোর অ্যাক্টিভ প্ল্যান্ট অতি অবশ্যই বাড়িতে লাগান। কিন্তু এখন প্রশ্ন হলো আপনারা এই গাছটি রাখবেন কোথায়? দেখুন বন্ধুরা বাস্তু মতে দক্ষিণ পশ্চিম দিকে লাকি ব্যাম্বু ট্রি রাখা সবথেকে শুভ বলে বিবেচিত করা হয়। বন্ধুরা আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।